সো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আনস্ক্রিপ্টেড উইথ সায়নী। আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। কিসের ভিডিও নিশ্চয়ই ভাবছো? কিসের আবার? পুজোর আগে অবশ্যই আনবক্সিং ভিডিও। আর কিসের আনবক্সিং ভিডিও দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এটা হচ্ছে বেসিক্যালি একটা মেকআপের পার্সেল আনবক্সিং ভিডিও, না কোনো পিআর কোল্যাপ টোল্যাপ কিচ্ছু না, নিজের গ্যাটের টাকা দিয়ে কিনেছি গাইস। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো বেসিক্যালি আমি পার্পেল থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আনবক্সিং করে শেয়ার করি। দাঁড়াও মাইকটাকে এখানে লাগিয়ে নিই, তারপরে তোমাদেরকে এক এক করে জিনিসগুলো দেখাচ্ছি। তো চলো আগে এটা ওপেন করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনেছি। দেখো আমি নিজেও খুলিনি, নিজেও দেখিনি, তো তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। বারবার করেই বলছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল বা কোনো রকমের কোনো ভিডিও নয়। এটা আমার পুরোপুরি নিজের পয়সা দিয়ে কেনা জিনিস। দাঁড়াও সব কটা বার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ফাঁকা, আর কিছু নাই। তো চলো যাই হোক, প্রথমেই যেটা আমি কিনেছি সেটা হচ্ছে, আচ্ছা, প্রথমেই যেটা কিনেছি সেটা হচ্ছে একটা এনওয়াইবি এর, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। এনওয়াইবি এর দেখো একটা কনসিলার কম, এটা কি কন্টুর একটা প্যালেট কিনেছি। এটা এনওয়াইবি এর একটা প্যালেট, আমি কোনো দিন কিনিনি এর আগে, তো জানি না কেমন কি হবে। এটা কিনেছি। তারপরে একটা কিনেছি আবার সেম এনওয়াইবি এরই একটা কম্প্যাক্ট পাউডার। এটাও আমি কোনোদিন ইউজ করিনি, ফার্স্ট টাইম। দেখো তোমাদেরকে ক্লোজলি দেখাচ্ছি, এটা একটা কম্প্যাক্ট পাউডার, এটাও আমি জানি না কেমন হবে। নেক্সট যেটা কিনেছি সেটা হচ্ছে একটা এনওয়াইবি এরই একটা হচ্ছে আইলাইনার কিনেছি। দেখো এনওয়াইবি এর একটা আইলাইনার কিনেছি। আর আরও কিনেছি হচ্ছে একটা ফেসিয়াল, তো দেখো ওটা তো একটা এনওয়াইবি এর একটা, তো তোমাদের দেখালামই যে এটা একটা আইলাইনার। আরও যেটা কিনেছি এটা হচ্ছে একটা ফেসিয়াল হেয়ার রেজার, যেটাকে মানে ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য। আমি এই ব্র্যান্ডের হেয়ার রেজার কোনোদিন ইউজ করিনি, ফেসিয়াল হেয়ার রেজার যেটা, তো আমি ফার্স্ট টাইম ইউজ করব। কেমন কি লাগবে আমি জানি না কিন্তু নিজেও। নেক্সট যেটা কিনেছি সেটা হচ্ছে সেম এনওয়াইবি এরই একটা, এটা হচ্ছে মেকআপ ফিক্সার। তোমরা অনেকেই ভাবতে পারো যে এনওয়াইবি এর সব কেন কিনেছি, বা এটা হয়তো কোনো প্রমোশনাল ভিডিও, কিন্তু একদমই না। আমার ভালো লাগে এনওয়াইবি এর প্রোডাক্ট, তার জন্যই আমি এনওয়াইবি এর একটা জিনিস কিনেছি। যাই হোক, এটা আমি তোমাদেরকে পরে লাস্টে দেখাচ্ছি। তো এটা, আচ্ছা এটাও লাস্টে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে আরও একটা জিনিস যেটা আমি কিনেছি, হচ্ছে সেম এনওয়াইবি এরই গাইজ। এটা হচ্ছে, এটা কি, আচ্ছা এটা হচ্ছে একটা এনওয়াইবি এর স্ট্রোব ক্রিম, যেটা হচ্ছে আমি আরও একটা কিনেছি। আর লাস্ট বাট নট দ্য লিস্ট, এটা হচ্ছে এনওয়াইবি এরই একটা ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা হচ্ছে সিরাম কাম ফাউন্ডেশন, যেটা সেটা কিনেছি। দেখো এটাও এনওয়াইবি এর আছে। এবারে এত কিছু কিনেছি, তাই জন্য আমাকে পার্পেল থেকে দুটো গিফট পাঠিয়েছে গাইস। কি গিফট তারাও দেখাচ্ছি। একটা হচ্ছে, না অ্যাকচুয়ালি গিফটের অনেক অপশানস ছিল, তোমরা চুজ করতে পারো ওখান থেকে। এবার আমি পছন্দ করে এই দুটো চুজ করেছি। দুটো না, এইটা আমি যেমন পছন্দ করে চুজ করেছি। এটা হচ্ছে এনওয়াইবি এরই একটা হচ্ছে নেল পলিশ শেড। ওখানে ওরা 3টে নেল পলিশ শেড দিয়েছিল, তার মধ্যে পার্পেলটা আমার অলরেডি আছে, তাই জন্য পার্পেলটা আমি নিইনি। আর একটা শিমারের ওপর দিয়েছিল, যেটাও আমার আছে ইয়েলো গোল্ডেন টোনের মধ্যে, বাট এইটা আমার কাছে নেই। দেখো আমি ক্লোজ থেকে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে কি না জানি না। আমার নোখ নেই গাইজ, অবাক হয়ে যেও না আমার নোখ দেখে, বাট কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি এই কালারটা নিয়েছি। আর আরেকটা যেটা আমাকে ওরা পাঠিয়েছে গিফট হিসেবে, সেটা হচ্ছে এই মাম্মাস আর্থের কম্প্যাক্ট পাউডার। জানি তোমরা অনেকেই ভাববে একটা কম্প্যাক্ট আমি কিনেছি, আবার একটা কম্প্যাক্ট দিয়ে কী করব, বাট এটা ওরা আমাকে গিফটে পাঠিয়েছে, তো এটা আমার কিছু করার নেই, এটা আমাকে নিতেই হতো। তো মাম্মাস আর্থের এই কম্প্যাক্ট পাউডারটা ওরা আমাকে অ্যাজ এ গিফট পাঠিয়েছে, এটা পার্পেল তরফ থেকে। দাঁড়াও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। বাট দুঃখের বিষয় গাইজ, এটা আমার স্কিন টোনের সাথে একদম ম্যাচ করবে না, তো এটা আমি ইউজ হয়তো করতেই পারবো না।
কারণ দেখো এটা আমার স্কিন টোনের থেকে অনেক একটা ডার্ক শেড, এটা আমার স্কিন টোনের সাথে যাবে না, আমার তো তাই মনে হচ্ছে যে যাবে না। এখন দেখা যাক, অ্যাকচুয়ালি এটা যাবে না কারণ এটা হচ্ছে অনেকটা ডার্ক শেড, কি করব। চলো যাই হোক, বাদ দাও, যা পাঠিয়েছে গিফটই হয়। তো এটা আমার কাছে থাক আপাতত। তো আমি এই কটা জিনিসই বেসিক্যালি কিনেছি। আরও একটা জিনিস আমি কিনেছি, এটা অবভিয়াসলি কসমেটিক্সের মধ্যে নয়। আমি তোমাদের আগের ভিডিওতে যারা দেখেছো, কেউ দেখোনি তাও বলছি আর কি, আগের ভিডিও যে কজন দেখেছো তারা জানো যে আমি একটা ব্যাগ বলেছিলাম আমার খুব পছন্দের, আমার কাছে আসেনি। সেটা হচ্ছে এই ব্যাগটা। এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের শোল্ডার ব্যাগ। দাঁড়াও আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো এই ব্যাগটা, এটা যে আমার কি বিশাল পছন্দ গাইজ, আমি তোমাদেরকে কি বলবো। একদম ছোট্টর ওপরে একদম মানে কিউট কিউট একটা দেখতে এই ব্যাগটা। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই ব্যাগটা অসাধারণ আমার ব্যাগটা লেগেছে। বিশেষ করে কালারটা, আমার ল্যাভেন্ডার কালারের প্রতি একটা অবসেশন আছে। সেম দেখো এখানে একটা এই চেন আছে এরকম, দেখো ভিতরটা তোমাদেরকে দেখাতে পারছি কিনা জানি না। ভিতরে স্পেসটা মোটামুটি খুব বেশি নয় আবার খুব কমও নয় দেখো। আর তার সাথে এখানে আর একটা চেন আছে, এরকম একটা চেন আছে এখানে আরও, দেখো দেখতে পাচ্ছ এখানে একটা চেন আছে। তো এই ব্যাগটা কিনেছিলাম, এই ব্যাগটা কিছুদিন আগে এসেছিলো, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো যাই হোক, আমি এই কটা মেকআপ প্রোডাক্টসই কিনেছিলাম যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করো। তোমরা পাশে না থাকলে বুঝতেই পারছো কোনো মতেই কিছু করা পসিবল নয়। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, সেটা আনবক্সিং হতে পারে, কিছুই হতে পারে, যা ইচ্ছে হতে পারে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টিল দেন এই ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা।